আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে কেবিন ক্রু এর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন নভো এয়ার লিমিটেড কেবিন ক্রু পদে পুরুষ এবং মহিলার অসংখ্য পদে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমি নিয়োগ বিজ্ঞপ্তিটি নভো এয়ার লিমিটেড এর নিজস্ব ওয়েবসাইট থেকে সংগ্রহ করেছি। আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে NovoAir লিমিটেডের নিজস্ব ওয়েবসাইটের লিংক, সার্কুলারের লিংক দিয়ে দেবো, ওখান থেকে আপনারা দেখে নেবেন। আমি সার্কুলার থেকে আপনাদের প্রয়োজনীয় যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করতে হবে, কত তারিখের মধ্যে, সবকিছু নিয়ে আলোচনা করব। আশা করি সঙ্গে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। পরবর্তীতে এরকম সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জব অ্যালার্ট চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন চাকরির সার্কুলার আপলোড করা হয়। আপনারা চাইলে প্লেলিস্ট থেকে অন্য সকল চাকরির সার্কুলারগুলো দেখে নিতে পারেন। যেগুলোতে আবেদনের ডেট আছে সেগুলোতে আবেদনও করতে পারেন। আমরা এখন আছি নভোএয়ার লিমিটেড এর নিজস্ব ওয়েবসাইটে। এদের নিজস্ব ওয়েবসাইটে আসার পর একদম নিচে আপনারা দেখতে পারবেন কেরিয়ার নামে একটি অপশন আছে। কেরিয়ার নামে অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিচে লেখা আছে কেবিন ক্রু, মেল অথবা ফিমেল। রিড মোরে ক্লিক করলে আপনারা পুরো সার্কুলারটি দেখতে পাবেন। আমি পুরো সার্কুলারটি ওপেন করলাম। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে কেবিন ক্রু, মেল অথবা ফিমেল। এয়ারলাইন্স হচ্ছে নভো এয়ার লিমিটেড। ভ্যাকেন্সি হচ্ছে নট স্পেসিফিক, অনির্দিষ্ট, নির্দিষ্ট নয়, তার মানে অসংখ্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে জব কনটেক্সটে বলা আছে এবং জব রেসপন্সিবিলিটি যেগুলো আছে এগুলো হচ্ছে, আপনারা জানেন কেবিন ক্রু এর কাজগুলো কি হয়। তারপরে এখানে আমি সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি। আপনার পজিটিভ অ্যাটিটিউড থাকতে হবে এবং স্ট্রং কালচারাল অ্যাওয়ারনেস থাকতে হবে আপনার কর্ম এলাকায়। সেই সঙ্গে মোটিভেশনের দক্ষতা থাকতে হবে আপনার ডিউটি চলাকালীন সময়ে। আরও থাকতে হবে নির্দিষ্ট সময়ে আপনার যে প্রফেশন আছে সেই প্রফেশনের নির্দিষ্ট যে দায়িত্ব কর্তব্য সেগুলো আপনাকে রাইট সময়ে পালন করতে হবে। এবং এমপ্লয়মেন্ট স্ট্যাটাস এখানে হচ্ছে ফুল টাইম। এডুকেশন রিকোয়ারমেন্টস বলা আছে এইচএসসি পাস। এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। এবং আরও এডিশনাল যে রিকোয়ারমেন্টসগুলো আছে তা হচ্ছে আপনার বয়স হবে 20 থেকে 26 বছরের মধ্যে, এর মধ্যে হতে হবে এবং পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। এখানে বলা আছে যারা মহিলা প্রার্থী আছেন, মহিলা প্রার্থীদের উচ্চতা হবে 160 সেন্টিমিটার, এর উপরে, এর কম হলে হবে না। এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 168 সেন্টিমিটার হতে হবে, এর কম হলে হবে না। এবং বাংলা এবং ইংলিশে সুন্দরভাবে কথা বলার দক্ষতা থাকতে হবে এবং দৃষ্টিশক্তি থাকতে হবে প্রখর। সেই সঙ্গে আপনার শরীরে কোনো ট্যাটুস বা মার্কস থাকলে আপনি কোনোভাবেই অ্যালাউ হবেন না। অবশ্যই প্রার্থীদের সাঁতার জানা থাকতে হবে। এবং আরও বলা আছে যারা পূর্বে কোনো এয়ারলাইন্সে কেবিন ক্রু পদে কাজ করেছেন তাদেরকে বেশি অগ্রাধিকার দেওয়া হবে। তবে যাদের অভিজ্ঞতা নেই তারা আবেদন করতে পারবেন। জব লোকেশন হচ্ছে এনিহোয়ার ইন বাংলাদেশ। বাংলাদেশ যে কোনো জায়গায় আপনার কাজ বা কর্মস্থল হবে। স্যালারি এখানে বলা আছে আলোচনা সাপেক্ষে, নির্দিষ্ট করে বলা নেই। এখানে বলা আছে অন্যান্য যে বেনিফিটগুলো পাবেন আপনার কোম্পানি থেকে, নির্দিষ্ট প্যাকেজে বেতন পাবেন। বেতন পাওয়ার পর আপনার সেই সঙ্গে লং টার্ম কিছু কেরিয়ারের একটা সুযোগ থাকবে, ট্রেনিং এর সুযোগ সুবিধা থাকবে এবং ইন্টারন্যাশনাল এভিয়েশন স্ট্যান্ডার্ড ফ্যাকাল্টিস থাকবে। জব সোর্স হচ্ছে বিটি জব। এই সার্কুলারটি বিটি জবসের মাধ্যমেও প্রকাশ করা হয়েছে, ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আমরা জব সামারিটা সুন্দরভাবে আরেকটু দেখে নেই। এই সার্কুলারটি পাবলিশ হয়েছে 12 সেপ্টেম্বর 2021 তারিখে। পদ সংখ্যা নির্দিষ্ট নয় এবং ফুল টাইম চাকরিটি হবে। পুরুষ এবং মহিলা সকলে আবেদন করতে পারবেন। বয়স হবে 20 থেকে 26 বছরের মধ্যে এবং কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো জায়গায়। স্যালারি আলোচনা সাপেক্ষে এবং অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে 19 সেপ্টেম্বর 2021। এর মধ্যে আপনাকে আবেদন করতে হবে। আবেদন করার জন্য যে আবেদন পদ্ধতিটা আমি এখন বলে দেবো। এখানে বলা আছে নোভো এয়ারলাইন্সে আবেদন করার জন্য কোনো প্রকার ফি পরিশোধ করতে হয় না এবং আবেদনের জন্য যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট বা আগ্রহী প্রার্থী আছেন তাদের এখানে একটা দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কে আপনি একটা ফরম্যাট পাবেন।
একটি বায়োডাটার এই ফরম্যাট, ওদের নির্দিষ্ট যে ফরম্যাটটা সেই নির্দিষ্ট ফর্মে আপনার সম্পূর্ণ তথ্য দিতে হবে। দেওয়ার পর আমি একটু পরে ফরম্যাটটা দেখিয়ে দেব। সেই ফরম্যাটের সঙ্গে 1 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং 3 কপি 3R সাইজের ছবি, 3 কপি 3R সাইজের একটি ফ্রন্টাল এবং 2 প্রোফাইল, একটা ফ্রন্টাল সাইজের এবং 2টা প্রোফাইল, এই 2 ধরনের এই 3টা ছবি যাতে আপনার পুরো বডিটা সুন্দরভাবে দেখা যায়, অবশ্যই আবেদনপত্রের সঙ্গে অ্যাটাচ করে দিতে হবে। দেওয়ার পর আপনাকে আবেদনটি পাঠাতে হবে ডাক অথবা কুরিয়ারের মাধ্যমে। যে ঠিকানায় আবেদনটি পাঠাবেন ঠিকানাটা হচ্ছে নোভোএয়ার লিমিটেড, অ্যাড্রেস হাউস নং 50, রোড নং 11, ব্লক এফ, বনানী, ঢাকা 1213 বাংলাদেশ, এই ঠিকানায়। আমি আবার বলতেছি, আবেদনপত্র পাঠানোর ঠিকানা নোভোএয়ার লিমিটেড, অ্যাড্রেস হাউস নং 50, রোড নং 11, ব্লক এফ, বনানী, ঢাকা 1213 বাংলাদেশ, এই ঠিকানায়। অবশ্যই 13 সেপ্টেম্বর 2021 তারিখের মধ্যেই আবেদন করতে হবে। আপনাদের যে নির্দিষ্ট নোভেল লিমিটেডের প্রকাশিত নির্দিষ্ট যে ফরম্যাটটি এখানে দেখতে পাচ্ছেন রিজিউম ফরম্যাট, এখানে ক্লিক করলে আপনারা ফরম্যাটটি দেখতে পাবেন। আমি আগে ওপেন করে রেখেছি, এখানে দেখতে পাচ্ছেন ওদের নির্দিষ্ট যে ফরম্যাটটি, এটা আপনাকে প্রিন্ট করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় যে তথ্যগুলো এখানে দেওয়া আছে সবগুলো তথ্য অবশ্যই দিতে হবে। আপনার নাম, নেম অবশ্যই ইংলিশে লিখতে হবে সবগুলোই, মাদার্স নেম, ফাদার্স নেম, স্পাউস নেম যদি থাকে, আপনার স্ত্রী বা স্বামী যদি থাকে অবশ্যই এটা পূরণ করতে হবে। এনআইডি কার্ড দিতে হবে যদি থাকে, পাসপোর্ট নং দিতে হবে যদি থাকে, ম্যারিটাল স্ট্যাটাস, এগুলো আপনারা সকলেই জানেন, দেখে দেখে পূরণ করবেন। পূরণ করার পর এখানে তারপর আছে এডুকেশনাল কোয়ালিফিকেশন, আপনার এসএসসি এবং এইচএসসির বোর্ডের নাম, পাসিং ইয়ার এবং কোন গ্রেড বা ডিভিশন বা ক্লাস যা পাইছেন সেটা এখানে দিতে হবে। দেওয়ার পর ওয়ার্কিং এক্সপিরিয়েন্স আছে 14 নম্বরে, যদি কোনো এয়ারলাইন্সে কেবিন ক্রু হিসেবে কাজ করে থাকেন সেক্ষেত্রে আপনার এক্সপিরিয়েন্সটা এখানে উল্লেখ করে দিতে হবে। তারপর দিতে হবে হাইট, ওয়েট এবং বিএমআই এবং চোখের দৃষ্টিশক্তি, তারপর সিগনেচার এবং ডেট, যে ডেটে আপনি পূরণ করবেন সেই ডেট। দেওয়ার পর আপনাকে এখানে আবার বলা আছে এর সঙ্গে আপনার একটি পাসপোর্ট সাইজের ছবি এবং 1 কপি হাফ লেন্থ 3R সাইজের এবং 1 কপি ফুল লেন্থ 3R সাইজের ছবি এর সঙ্গে অ্যাটাচড করে দিতে হবে। অ্যাটাচ করে দেওয়ার পর আপনাদের নির্দিষ্ট ঠিকানায় আপনাকে আবেদনপত্রটি পাঠাতে হবে। তো আশা করি পুরো সার্কুলার সম্পর্কে সকলে ভালোভাবে বুঝতে পারছেন। কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।